वेलकम एवरीवन, वेलकम टू योर चैनल जॉब जेनेक्स। बंधुरा प्रतिनियत आज आबारो आपनादेर जोन्नो गुरुत्वपूर्ण चाकरी आपडेट निये उपस्थित होयेछि। बंधुरा जॉइन इंडियन आर्मी तरफ थेके आपनादेर नतून रिक्रुटमेंटेर विज्ञप्ति प्रकाश करा होयेछे। हाँ बंधुरा, इंडियन आर्मी थेके आपनादेर नतून रैली प्रकाश करा होये गेछे जे कबे कबे आपनादेर कोथाय कोथाय रैली होच्छे, कत शून्य पद रयेछे, किभाबे आपनादेर एई रैलीते आपनारा अंशग्रहण करबेन, समस्त किछु डिटेल्स एई भिडियोते आपनादेर साथे आलोचना करब। भिडियो डिटेल्से जावार आगे आपनादेर काछे एकटि छोट्ट अनुरोध थाकबे, अवश्यई जदि आमादेर चैनेले प्रथमबार भिजिट करे थाकेन चैनलटिके सबसक्राइब करे अल बेल आइकनटी बाजिए रखबें, जो रकम गुरुत्वपूर्ण चाकरीर आपडेट सबार आगे पावार जोन्नो। जदि भिडियोटी उपकारे लागे लाइक करबें, बंधुदेर माझखाने शेयर करबें एबं सकलके जाना सुयोग कर देबें। बंधुरा देखते पाच्छेन आमरा एखन रयेछि जॉइन इंडियान आर्मिर अफिसियल वेबसाइटे। एई वेबसाइटेर लिंक आमि डेस्क्रिप्शन बक्से दिए राखबो, सेखान थेके सरासरि आपनारा एई पेजे चले आसते पारबें। एखाने आसार पर एकटु नीचेर दिके स्क्रोल करबें, नीचेर दिके स्क्रोल करले बंधुरा एखाने आपनारा एकटि अपशन पेये जाबेन। देखतेই पाच्छेन एखाने जेसिओ और एंट्री बोले एकटी अपशन शो करछे। एखाने भिउ अले क्लिक करबें, भिउ अले क्लिक करार संगे संगे आपनादेर सामने एकटी नतून पेज ओपेन हो जाबे। बंधुरा एखाने आसार पर एखाने देखते पाच्छेन सेकेंडे एकटी नोटिस प्रकाश करा हयेछे, जेखाने देखते पाच्छेन ओमेल मिलिटारी पुलिस, एखाने देखते पाच्छेन रिक्रुटमेंट करा हच्छे एन रयल टू द सोल्जार अफ जेनारेल डिउटी, अर्थात ओमेन मिलिटारी पुलिस रिक्रुटमेंट करा हच्छे, जेखाने जेनारेल डिउटिर जन्य आपनादेर रिक्रुटमेंट करा हबे। एर उपर एकटी सिम्पलि क्लिक करले आपनारा नोटिसटी डाउनलोड करे निते पारबेन। देखते पाच्छेन बंधुरा अफिसियल नोटिसटी आमरा डाउनलोड करे नियेछि। देखते पाच्छेन एखाने रिक्रुटमेंट टू द पोस्ट अफ, आपनारा देखते पाच्छेन ओमेन्स मिलिटारी पुलिसे रिक्रुटमेंट करा हच्छे एबं आपनादेर 2021-22 हिसाबे बिलो अफिसार रैंके नियोग करा हच्छे। आशा करी आपनारा देखते पाच्छेन शुधुमात्र ओमेन्स कैंडिडेटराई किन्तु एई रैलीते अंशग्रहण करते पारबेन। देखते पाच्छेन एखाने 6 जून, हाँ बंधुरा 6 जून थेके किन्तु आपनादेर अनलाइन रेजिस्ट्रेशन शुरू हये जाच्छे एबं चलबे किन्तु 20 जुलाई पर्यन्त, अर्थात प्राय एक मासेर ओपरे आपनारा एखाने आवेदन করতে পারবেন এবং শুধু মহিলা ক্যান্ডিডেটরা এখানে আবেদন করতে পারবেন। বন্ধুরা শুরুতেই বলে রাখি আপনাদের এই র‍্যালি কিন্তু আপনাদের রাজ্যে হচ্ছে কিন্তু অন্য রাজ্যে। কোন কোন রাজ্যে এই র‍্যালিটি হবে দেখতে পাচ্ছেন, এখানে আম্বালা রয়েছে, লখনউ রয়েছে, এখানে আপনারা জব্বলপুর রয়েছে, বেঙ্গালুরু রয়েছে, পুনে রয়েছে। আপনারা ওয়েস্ট বেঙ্গল থেকে অ্যাপ্লাই করলে আপনাদের র‍্যালিটি হবে শিলংয়ে। আপনারা দেখতে পাচ্ছেন এই শিলংয়ে হবে কিন্তু আপনাদের র‍্যালিটি। নিচের দিকে চলে আসলে দেখতে পাচ্ছেন এখানে কত এজ লিমিট বলা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন সোলজার জেনারেল ডিউটি ইন ওম্যান্সে নিয়োগ করা হচ্ছে। এক্ষেত্রে আপনাদের 17 থেকে 21 বছরের মধ্যে বয়স হলে আপনারা আবেদন করতে পারবেন এবং বন্ধুরা এজটি কাউন্টিং করবেন কিন্তু 1 অক্টোবর 2000 সাল থেকে 1 এপ্রিল 2004 মধ্যে আপনাদের ডেট অফ বার্থ হতে হবে। হাইটটি দেখতে পাচ্ছেন 152 সেন্টিমিটার আপনাদের কিন্তু লম্বা হতে হবে এবং দেখতে পাচ্ছেন এখানে মাধ্যমিক, শুধুমাত্র মাধ্যমিক যদি পাশ হয়ে থাকেন এবং মাধ্যমিকে যদি আপনার 45% নাম্বার থেকে থাকে সেক্ষেত্রে আপনারা এখানে আবেদন করতে পারবেন। এসটিএসসি ক্যান্ডিডেটদের ক্ষেত্রে বয়সের ছাড় অবশ্যই পেয়ে যাবেন। বন্ধুরা এখানে নিচের দিকে চলে আসলে দেখতে পাবেন এখানে আপনাদের সিলেকশন প্রসেস কীভাবে হবে। এখানে অবশ্যই আগে আপনাদের পিএমটি হবে, অর্থাৎ ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট হবে, পিইটি হবে। এখানে দেখতে পাচ্ছেন 1.6 কিলোমিটার রান হবে, যেক্ষেত্রে আপনাদের সময় দেওয়া হবে কিন্তু 7 মিনিট 30 সেকেন্ড। এক্ষেত্রে 7 মিনিট 30 সেকেন্ডের মধ্যে যদি আপনি ঢোকেন তাহলে গ্রুপ এতে আপনার সিলেকশন হবে, গ্রুপ ওয়ানে। আর যদি 8 মিনিটের মধ্যে ঢোকেন তাহলে গ্রুপ টুতে আপনাদের সিলেকশন হবে। আশাগুলি ক্লিয়ার হয়েছে। নিচের দিকে গেলে দেখতে পাচ্ছেন এখানে লং জাম্প রয়েছে 10 ফিট, এখানে আপনাদের হাই জাম্প রয়েছে 3 ফিটের। এখানে বাকি ডিটেলসগুলো অবশ্যই আপনারা একবার দেখে নেবেন। নিচের দিকে চলে আসলে বন্ধুরা এখানে আপনাদের যাদের ছাড় দেওয়া হবে দেখতে পাচ্ছেন, যদি আপনারা এই সমস্ত রাজ্য থেকে বিলং করেন তাহলে আপনাদের কিন্তু বয়সের ছাড় পেয়ে যাবেন। যেমন ত্রিপুরা রয়েছে, মিজোরাম রয়েছে, এই ক্ষেত্রে আপনারা হাইটের ছাড় পেয়ে যাবেন 4 সেন্টিমিটার। কিন্তু ওয়েস্ট বেঙ্গল থেকেও অ্যাপ্লাই করা যাবে। ওয়েস্ট বেঙ্গল থেকে অ্যাপ্লাই করলে আপনাদের শিলংয়ে হবে আপনাদের র‍্যালিটি। নিচের দিকে চলে আসবেন দেখতে পাচ্ছেন এখানে আপনাদের প্রথম যে এক্সামটি হবে, প্রথমে আপনাদের ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট হবে, সেক্ষেত্রে কী কী হবে এবং আপনাদের ফিজিক্যাল মেজারমেন্ট টেস্টের সময় এবং ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্টের পর যে মেডিকেল হবে, মেডিকেলে কী কী টেস্ট হবে, সমস্ত কিছু ডিটেলস লেখা আছে। অবশ্যই আপনারা একবার নোটিশটি ডাউনলোড করে রিড আউট করবেন। আপনাদের এডুকেশন কোয়ালিফিকেশন সকলের ম্যাচ করবে, মাধ্যমিকে 45% নাম্বার পেলেই আপনারা রেজিস্ট্রেশন করতে পারবেন এবং র‍্যালি কোথায় হবে তা আপনাদের মেলে অফিসিয়ালি আপনাদের অ্যাডমিট কার্ড চলে আসবে। অফিসিয়ালি অ্যাডমিট কার্ড আসলে আপনারা জানতে পারবেন আপনাদের র‍্যালিটি কোথায় হতে চলেছে। বন্ধুরা প্রথমে আপনাদের পিইটি হবে, ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট হবে, তারপরে পিএমটি হবে, মেজারমেন্ট টেস্ট ও মেডিকেল হবে এবং লাস্টে আপনাদের একটি এক্সাম হবে সিইই রিটেন এক্সাম, অর্থাৎ আপনাদের কমন এলিজিবিলিটি এক্সাম হবে। দেখতেই পাচ্ছেন এখানে পরিষ্কার ডিটেলসে দেওয়া আছে এবং ডেট আপনারা সিলেক্ট হওয়ার পর আপনাদের সমস্ত কিছু জানিয়ে দেওয়া হবে। এক্ষেত্রে বন্ধুরা দেখতে পাচ্ছেন যদি আপনার এনসিসি করা থাকে অবশ্যই আপনারা এখানে আপনার এনসিসি সার্টিফিকেট যদি এ বি বা সি থেকে থাকে এক্ষেত্রে অবশ্যই আপনাদের কিছুটা ছাড় পাবেন এবং আপনাদের সিলেক্ট
সিলেক্ট হওয়ার সম্ভাবনা বেশি রয়েছে। এক্স সার্ভিসম্যানরাও এখানে আবেদন করতে পারবেন। সমস্ত কিছু ডিটেলস আপনারা এখানে পেয়ে যাবেন। ডিসক্রিপশনে অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া থাকবে, সেই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আপনারা নোটিশটি ডাউনলোড করতে পারবেন। এছাড়া ডাইরেক্ট নোটিশটি ডাউনলোড করার লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে নোটিশটি ডাউনলোড করুন, ভালো করে রিড আউট করুন এবং আপনারা চাইলে আপনারা আবেদন করতে পারেন। আবারও বলে দিচ্ছি বন্ধুরা, এখানে আপনাদের ওম্যান্স জেনারেল ডিউটিতে নিয়োগ করা হচ্ছে আর্মির তরফ থেকে। অবশ্যই দেখুন এখানে শূন্যপদ রয়েছে, কিন্তু একশোটি শূন্যপদে রিক্রুটমেন্ট করা হচ্ছে। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক করুন, বন্ধুদের মাঝখানে শেয়ার করুন, কোনো কিছু জিজ্ঞাসা হলে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। আপনাদের র্যালি কোথায় কোথায় হবে এখানে ডিটেলসে দেওয়া আছে, অবশ্যই আপনারা চেক আউট করুন। এডুকেশন কোয়ালিফিকেশান অনেকেরই ম্যাচ করবে, ম্যাচ করলে সকলেই আবেদন করুন। থ্যাংকস ফর ওয়াচিং ফর আওয়ার ভিডিও।